তো হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি এই যে কয়েলটি দেখতে পাচ্ছেন, এটি হলো 36 ইঞ্চি সিলিং ফ্যানের কয়েল, আর এটি হলো 48 ইঞ্চি সিলিং ফ্যানের কয়েল। ঠিক আছে, তো এই কয়েলটির ক্যাপাসিটার কানেকশন করতে গেলে আপনাদের যেটি জানতে হয় সেটি হলো স্টার্টিংয়ের কমনের তার কোনটা। হ্যাঁ, এই কয়েলের কোন তারটি কি সেটি জানতে হয়, কোনটার সাথে ক্যাপাসিটার কানেকশন করবে সেটি বুঝতে পারেন। তো এই তিনটি তারের মধ্যে এটা কোনটা কমন সেটি আপনারা যারা না জানেন তারা দেখবেন। এটা কয়েলটি বাইরে আছে, ফ্যানের বাইরে, তাই আপনারা কিন্তু বুঝতে পারবেন সহজে যে কোনটা কমন। কিন্তু যদি এটা ফ্যানের ভেতরে থাকে তাহলে ফ্যানের বাইরে থেকে কীভাবে বুঝবেন যে এটি কোনটা কমন, কোনটা স্টার্টিং, কোনটা রানিং। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সিরিজের মাধ্যমে চেক করে দেখাবো কোনটা কমন তার এর মধ্যে, আর কোনটা স্টার্টিং, কোনটা রানিং। ঠিক আছে, তো এই ভিডিওতে এটি নিয়ে ভিডিও তো চলুন শুরু করি। তো আপনাদেরকে এটি করার জন্য সিরিজ ল্যাম্পের তারটি ব্যবহার করতে হবে। ঠিক আছে, তো সিরিজের বাল্ব ব্যবহার করে, তো এটি হলো সিরিজের সেই তার। তো সিরিজের তারের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে কোনটি এই তিনটে তারের মধ্যে। এটা হলো দুটো কয়েলে একই সেম হবে। ঠিক আছে, একইভাবে চেক করা যাবে, যে সেই জন্য আমরা দুই রকম কয়েল আমরা রেখেছি। তো আগে এই কয়েলটি আমরা 36 ইঞ্চি সিলিং ফ্যানের কয়েলটি আমরা আগে দেখে নিই কোনটা কমন। হ্যাঁ, এই তিনটে তারের মধ্যে কোনটা কমন সেটি আগে দেখে নিই। তো এটা আপনারা চেক করবেন এইভাবে, যে সিরিজের দুটো তার, এই দেখুন এটা হলো, এই দুটো তার হচ্ছে সিরিজের। এই দেখুন লাইট জ্বলছে। ঠিক আছে, আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন। তো এখানে যে তিনটি তার দেখতে পাচ্ছেন, একটি হলো লাল, একটা সাদা, একটা সবুজ। তো লাল তারে আমি প্রথমে লাল তার সবুজ তারের সাথে ঠেকালাম। দেখুন বাল্বটি কিন্তু আস্তে জ্বলছে, আপনারা খেয়াল করবেন আস্তে জোরে। হ্যাঁ, দেখুন খুব আস্তে আস্তে জ্বলছে, এই দেখুন আস্তে জ্বলছে কিন্তু। আর আপনি যদি এই লাল তারে ঠেকাই তখন দেখছেন হাই জ্বলছে, মানে দেখছেন জোরে জ্বলছে। ঠিক আছে, লাইটটি কিন্তু জোরে জ্বলছে, আপনারা ভালোভাবে দেখবেন। আর সাদার সাথে যদি আমি লালটি ঠেকাচ্ছি তাও কিন্তু লাইটটি খুব জোরে জ্বলছে। আর এই সবুজ আর সাদার সাথে ঠেকালে কিন্তু লাইটটি কিন্তু আস্তে জ্বলছে, বুঝতে পারছেন? তার মানে এটি হলো কমন, লালটি হলো কমন হচ্ছে। লালটি থেকে যেটাতে ঠেকাচ্ছে হাই জ্বলছে ওটা হলো এটি কমন। আর এই দুটোতে ক্যাপাসিটার কানেকশন হবে, যে দুটোতে লাইট আসতে জ্বলবে এই দুটোতে ক্যাপাসিটার কানেকশন হবে। এবং ওই ক্যাপাসিটার কানেকশন করার পরে আপনারা ডান পাক বাঁ পাক দেখে নেবেন, রানিংয়ে করবেন ডান পাক আর বাঁ পাক। ঠিক আছে, তো এটি হলো কমন তার। তো এই কয়েলটা আমরা শিখে নিলাম কীভাবে কয়েল কমন বের করব। এটাতেও একই থিওরি, তবে আপনার এটাতে একটু কয়েল বেশি থাকে, মানে এটা 14 কয়েল, তো আর ওটা হলো 36 ইঞ্চি সিলিং ফ্যানের কয়েল ওটা। আর এটি 14 কয়েল, এটিতে একটু সমস্যা হতে পারে আপনাদের। দেখুন এটিতে খুব আস্তে আলো জ্বলবে, দেখুন খুবই আস্তে। আর কমন থেকে যখন জ্বলবো তখন কিন্তু এটা হাই জ্বলবে। তো এটি হলো লালটি হলো এর মধ্যে কমন। এখানে লাল তারের জায়গায় অন্য তার থাকতে পারে আপনাদের ক্ষেত্রে, বাইন্ডিং করার সময় যে যা তার দেয় তাই। তো এখানে বডিটি চেক করে নেবেন। ঠিক আছে, তো এইভাবে চেক করবেন। এই দুটোতে দেখুন লাইট কিন্তু আস্তে জ্বলছে, তার মানে কি খুবই আস্তে জ্বলছে, তার মানে কি এই দুটোতে ক্যাপাসিটার কানেকশন করবেন। তো এইভাবে দেখতে হয় সিরিজের মাধ্যমে। কোনো প্রশ্ন থাকলে কমেন্টও করবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকেন, পরের ভিডিও আবার দেখা হবে এইরকম ভিডিও।